বাংলা সাহিত্যে এমন কিছু উপন্যাস আছে যেগুলো শুধু গল্প নয়, বরং একটি সমাজ ও সংস্কৃতির ইতিহাস তুলে ধরে। আজ আমরা জানব বাংলা সাহিত্যে একটি বিখ্যাত উপন্যাস তিতাসে একটি নদীর নাম সম্পর্কে। এই উপন্যাসটির রচয়িতা অদ্বৈত মল্লব বর্মন। এই উপন্যাসে তিতাস নদীকে ঘিরে মালয় সম্প্রদায়ের জীবন, তাদের সুখ দুঃখ, সংগ্রাম এবং সমাজের বাস্তব চিত্র অত্যন্ত সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। তাহলে চলুন শুরু করা যাক আজকের মূল আলোচনা। তিতাস মাঝারি আকারের এক নদী। মেঘনা থেকে শাখা বেরিয়ে অনেকটা পথ একা একা গিয়ে আবার মেঘনাতেই মিশেছে তিতাস। তিতাস কখনো শুকিয়ে যায় না, আবার বর্ষার দুই পারে উপচিয়ে বন্যাও সৃষ্টি করে না। তিতাস পারে এক গ্রাম মালো বা জেলের বাস। সেখানে আছে কিশোর ও সুবল নামে দুই দুরন্ত বালক। দুজনের মধ্যেই খুব ভালো বন্ধুত্ব। কিশোররা বেশ সচ্ছল, তাদের নৌকা আছে, জাল আছে, জেলে আছে। এদিকে সুবলদের অবস্থা ততটাও ভালো নয়, নৌকা নেই। ওদের খেলার সাথী বাসন্তী। বাসন্তীর মার ইচ্ছে কিশোর বা সুবল দুইজনের যে কোনো একজনের সাথে তার কন্যা বিয়ে দিবে। সময় কেটে কিশোর ও সুবল যৌবনে পা দেয়। বাসন্তী মনে মনে কিশোরকেই পছন্দ করে। এদিকে ততদিনে কিশোর ও সুবল দুইজনেই বড় পাকা জেলে হয়ে উঠেছে। কিশোরের নৌকাতে সুবল কাজ করে। একদিন বড় গাঙের ভেতর দিয়ে অনেক দূর দেশে গিয়ে মাছ ধরার জন্য কিশোর ও সুবল রওনা হন। তাদের সাথে আছে একজন অভিজ্ঞ বুড়ো জেলে। বেশ কয়েকদিন নৌকা বেয়ে মেঘনার আরও গহীনে গিয়ে দূর এক গ্রামে মোড়াল গ্রাম প্রধান অনুমতি নিয়ে মাছ ধরা তারা শুরু করে। দূর দেশে এসে ঘটনাচক্রে একটি মেয়েকে পছন্দ করে কিশোর। দ্রুতই তারা মালা বদল করে বিয়ে করে। এবার তাদের দেশে ফেরার পালা। তারা নতুন বউ নিয়ে দেশে পথে রওনা হন। ফেরার পথে এক রাতে ঘুমন্ত নৌকায় ডাকাত পড়ে। নতুন বউ আর তাদের মাছ বেচার টাকা পয়সা নিয়ে ঘুমন্ত মাঝি ও জেলেদের থেকে চুরি করে নিয়ে যায়। ডাকাতের নৌকা থেকে ঝাঁপ দেয় নতুন বউ। অনেকটা পথ সাঁতারে একসময় জ্ঞান হারিয়ে ফেলে নতুন বউ। সে স্রোতের সাথে ভেসে তীরে আসে। তিতাস থেকে কিছুটা দূরে আরেকটি ছোট নদী বিজয় নামে। সেই নদী এতই ছোট যে চৈত্র মাসে একবারে শুকিয়ে যায়, সামান্য জলও থাকে না। তখন সেখানকার জেলেরা বড়ই বিপদে পড়ে। বুড়ো দুই ভাই হচ্ছেন গৌরাঙ্গ ও নিত্যানন্দ। তারা নতুন বউকে উদ্ধার করে, নিজেদের কাছে লালন পালন করে। নতুন বউয়ের একটি ছেলে হয়, নাম রাখা হয় অনন্ত। মা বেটা দুই বুড়োর কাছেই লালন পালন হতে থাকে। অন্যদিকে নতুন বউ আর টাকা চুরি হারিয়ে কিশোর পাগল হয়ে যায়। সুবল বিয়ে করে বাসন্তীকেই, কিন্তু ভাগ্যর পরিহাসে বিয়ের পরই বড় সুবল মারা যায়। বিধবা হয় সুবলের বউ বাসন্তী।